মেঠো পথের রং কোন কোন রং মিশিয়ে হবে? মেঠো পথ, আঁকা বাঁকা, দুধারে গাছ, পাশে ছোট্ট নদী। ছোটবেলায় দেখতাম পুকুরে মাছ ধরতো, তো মাছ ধরার আগে এক ধরনের তেল জাতীয় কিছু হয়তো দিত যাতে মাছগুলো ভেসে উঠত। পরে শুনেছিলাম ওগুলো বিষাক্ত। যাই হোক, সেই জলের ওপরে যে তেলা ভাব থাকতো আর তার মধ্যে আকাশের আলো রিফ্লেক্ট হয়ে রামধনুর মতো বিভিন্ন রঙের মতো ভাসত। আমি মাছ ধরা ভুলে সেই দিকে তাকিয়ে থাকতাম। ওই রঙিন আলো ছায়া দেখে বোঝা যেত ওখানে তেল আছে, তেল ভাসছে জলের মধ্যে। এরকম মেঠো পথ, এরকম অদ্ভুত মাছ ধরা, এরকম ভোরবেলা ফুল চুরি করতে যাওয়া, কুয়াশা অথবা টিপটিপ বৃষ্টি, এইভাবে রঙের পরিচয়। জানি আমার মতো অনেকে আছে এরকম। 7টা রং, 7টা সুরের মতো বাজতো কানে। ওই যে মেঠো পথে যেভাবে বাউল হেঁটে যেত, তখন প্রায়শই দেখা যেত ভিখিরি বাউল বাড়ি বাড়ি ঘুরতো, গান শোনাতো, দুটো ভালো কথা বলতো, আর গৃহস্থ তার ঝুলিতে চাল, আলু আর কয়েকটা পয়সা রেখে দিত। আত্মীয়ের মতো ছিল তারা, আত্মীয়ের মতো ছিল তারা, আত্মীয় রঙের মতো। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মনো বেরি, ধরতে পারলে মনো বেরি, দিতাম পাখির পায় কেমনে আসে যায়। দূরে চলে যেত, হারিয়ে যেত। আর মেঠো পথটার ছবি আঁকতে বসলেই বা যে কোনো কল্পনার মধ্যে কোনো মেঠো পথ, কোনো দুপুরবেলার আমার ওই বাউলকে মনে পড়ে যেত। এখনো পরে, কিন্তু কেমন বেমানান লাগে। নতুন বাউল আসা খুব দরকার। নতুন রকম হোক, নতুন পোশাক, নতুন ভাষা, নতুন সুর, নতুন রং, নতুন মেঠো পথ, মেঠো রঙে খুব দরকার। সত্যি বলছি।